সুন্দর ঝাঁজ, সুন্দর সর্ষের একটা অ্যারোমা গন্ধ আসছে, ঝাঁজ একদম। এবার আমি চিকেন থালি নিয়েছি। এটা চিকেন, ও বলতে না বলতেই সফট, দেখো ছিঁড়ে চলে আসছে। হ্যাঁ, একদম একদম সফট, দারুণ সফট চিকেন। হ্যালো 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 হ্যালো, ওয়েলকাম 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 অ্যাগেন ইন মাই চ্যানেল জাস্ট লাভ অফ ফুড। বন্ধুরা, আমি রয়েছে এই মুহূর্তে মুরাগাছা হয়তো তোমরা অনেকে চেনো না। এটা হচ্ছে কল্যাণী রোড আছে, কল্যাণী বাইপাস আছে, সোদপুর মধুমহাম রোডের মাঝামাঝি একটা কল্যাণী বাইপাস আছে, তার সামনে জায়গাটা রয়েছে। আজকে একটু ঠান্ডা লেগেছে বলে গলা ভারী হয়ে গেছে। যাই হোক, এখানে খুব সুন্দর একটা ধাবা খুলেছে। এই জায়গাটা খুব সুন্দর, ভালো ভালো থালি খুব কম দামে দিচ্ছে। তো চলো ওই জায়গাটা যাব, ওখানকার খাবার টেস্ট করবো এবং ওখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর, ভালো একটা পরিবেশ দিচ্ছে। যারা নিউ বারাকপুর, মধ্যমগ্রাম বা সোদপুর, আগরপাড়ায় থাকো তাদের জন্য তো খুবই কাছাকাছি, মাত্র 3-4 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এরিয়াটা। তো এখানে চলো আগে যাই, খাওয়া দাওয়া করি, টেস্ট করি এবং তোমাদের সাথে শেয়ার করি। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি সেই ধাবায়। তো এখানকার পরিবেশ দেখে তো আমি পুরো মুগ্ধ, দারুণ সুন্দর পরিবেশ। দুপুর 1টা থেকে এখানে স্টার্ট হয় এবং অনেক ডিপ রাত পর্যন্ত চলে, রাত 12টা পর্যন্ত চলে। এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, মানে ধাবায় যে এইরকম একটা অ্যাম্বিয়েন্স হবে এটা আমার আশা করা ছিল না। তাও বাড়ির কাছে, নিউ বারাকপুর, মধ্যমগ্রাম, সোদপুরের কাছে একদম 2 থেকে 3 কিলোমিটারের ভেতরে এই ধাবাটা রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে সুন্দর বাইরে সিটিং জায়গা আছে, উপরে টালির চালের ছাউনি, নিচে বসার জন্য সুন্দর টেবিল চেয়ার আছে, বাইরেও চাইলে বসে খাওয়া দাওয়া করতে পারো এবং সুন্দর ফাউন্টেন আছে, উপরে লাইট লাগানো আছে, সুন্দর সুন্দর স্ট্যাচু, লাইটিং করা। রাত্রে দারুণ সুন্দর অ্যাম্বিয়েন্স হবে। আমি রাত্রে আসিনি, তার কারণ দিনের বেলা আসলে আমার একটু ভিডিও কোয়ালিটিটা ভালো আসবে, তাই আমি দিনের বেলায় এসেছি। রাত্রেবেলা যদি তুমি কিছু ছবি বা ভিডিও দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে ওখানে যে অবশ্যই তুমি দেখো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তুমি পেয়ে যাবে। অ্যাম্বিয়েন্সটা শুধু একটু এনজয় করো, দারুণ সুন্দর টালির চালে এইরকম অ্যাম্বিয়েন্স যে কোনো ধাবায় হয় সেটা আমার আগে আশা করা ছিল না, আমি জানতাম না। তাও বাড়ির কাছে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর পরিবেশ। তো এখানকার সবুজ আর সবুজ অরণ্যের মধ্যে তুমি খাওয়া দাওয়া করতে পারো, তাও অল্প দামে, একদম একদম অল্প দামে। 50 টাকায়, নর্মাল 50 টাকায় থালি স্টার্ট হচ্ছে এখানে, যেটা আমি দেখলাম। ভেজ থালি মাত্র 50 টাকা, এগ থালি 70 টাকা, আর ফিশ থালি 90 টাকা। খাবার নেব, টেস্ট করব এবং তোমাদের সাথে শেয়ার করব। আগে সিনেমেটিক শটগুলো একটু দেখো, সেখানকার এনজয় করো, মজা নাও। এবং অবশ্যই ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশানে অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, তোমরা চাইলে ফোন করেও আসতে পারো। আমি ডিরেক্ট অনারের ফোন নাম্বার দিয়ে দেবো বা ম্যানেজারের ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফোন নাম্বার নিয়ে কথা বলতে পারো। পরিবেশটা একটু এনজয় করো, কিছু সিনেমেটিক শট রেখেছি, সেগুলো দেখো, এনজয় করো, তারপরে খাবার নিয়ে আসছি। তো এখানকার অ্যাম্বিয়েন্স তো দেখে নিলে, সিনেমেটিক শটগুলো দেখে নিলে। এবার যে আমি থালিটা নিয়েছি এটার দাম পড়েছে 140 টাকা মাত্র, যেটা আমার 2 পিস চিকেন দিয়েছে, ভাত দিয়েছে যথেষ্ট পরিমাণে, শাক ভাজা, বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট দিয়েছে। এখানে সর্ষে বেগুন দিয়েছে, সর্ষে ঢ্যাঁড়স দিয়েছে। আচ্ছা, এখানে চাটনি দিয়েছে, আমের চাটনি, একদম ঘন গ্রেভি আমের চাটনি, পাঁপড় দিয়েছে এবং একটা টক দই, এটা দিয়েছে। এবং 2 পিস চিকেনটা দেখো, 2 পিস চিকেন
সুন্দর বড় বড় পিসে 2 পিস চিকেন দিয়েছে। তো এই সব কম্বো তোমার পড়বে 140 টাকা। এটা স্পেশাল থালি। 120 টাকা আছে নর্মাল চিকেন থালি, স্পেশাল চিকেন থালি 140 টাকা। হ্যাঁ, তবে টাইমিংটা বলি, এই জায়গায় যে অ্যাম্বিয়েন্সটা, বাইরের পরিবেশটা, এটা যদি উপভোগ করতে চাও তাহলে সন্ধ্যা 5:30 সন্ধ্যা 5:30 থেকে রাত 10টা থেকে 10:30 পর্যন্ত খোলা থাকে। আর তাছাড়া ধাবাটা ওপেন হয় দুপুর 1টা থেকে রাত 12টা পর্যন্ত। আর এই পরিবেশটা শুধু 5:30 থেকে 10:30 পর্যন্ত পাবে। তো এখানে বসে যদি খাওয়া দাওয়া করতে চাও, চা কফি বা অন্যান্য আইটেম, বিরিয়ানি, আরও অনেক রকম আইটেম আছে, সেগুলো যদি এখানে বসে উপভোগ করতে চাও তো এই টাইমটায় তোমাদের আসতে হবে। এবার আসি খাওয়া দাওয়ায়। এবার আমি একটু ভাতটাকে সাইড করে এটাগুলোকে সাইড করি। আচ্ছা, এবার একটু আমি শাক ভাজা, এটা হচ্ছে কলমি শাক, রসুন দিয়ে লঙ্কা দিয়ে করেছে, এটা একটু মাখিয়ে খাই। স্টার্ট করি, প্রথম শাক ভাজা দিয়ে স্টার্ট। নর্মাল যেরকম বাড়িতে হয় সেই রকমই, তো ভালো খেতে, নর্মালি ভালো খেতে। শাক ভাজা তো হলো, এবার নিয়েছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। দেখো মাছের মাথা বড় কান করে একটা পিস দিয়েছে, তো এটা একটু টেস্ট করি। একটু বাঁধাকপি নিই, একটু বাঁধাকপি নিলাম। এটা ভালো খেতে, মাছের যে ফ্লেভারটা, মাছের যে টেস্টটা, সেটা ভালো পাওয়া যাচ্ছে বাঁধাকপিতে। এবার সর্ষে বেগুন ছোটো বাটিতে দিয়েছে, 2 পিস বেগুন আছে, এটা একটু ট্রাই করি। একটু বেগুন নিয়ে একটু সর্ষে নিয়ে আরেকবার। এটা ভালো খেতে, কিন্তু ঝালের পরিমাণটা একটু কম, মানে ঠিক আছে, ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি লাগছে, আর একটু ঝাল হলে ভালো। আচ্ছা, এবার আমি খাবো সর্ষে ঢ্যাঁড়স, মানে ভেন্ডি, সর্ষে ভেন্ডি, লেডিস ফিঙ্গার। তো এটা একটু ট্রাই করি। একটু ভাত ভেঙে নিয়েছি, তার মধ্যে সর্ষে ভেন্ডি, একটু ভেন্ডি, একটা বড়টা নিই, একটু ভেন্ডি। এটা ভালো খেতে, সর্ষের ঝাঁসটা এটাই ভালো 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 খুব ভালো পাওয়া যাচ্ছে। কারণ বেগুন যেটা খেলাম ওটা সর্ষের ঝাঁসটা আমি কম পেয়েছি, সেটা মনে হচ্ছে না ওইটার কমটা এখানে দিয়ে দিয়েছে। এটা সর্ষের ঝাঁসটা খুব ভালো আছে, এটা সত্যি ভালো খেতে, এটা 10-এ 10। তো আমি সেই চিকেন থালি নিয়ে এখন বাইরে চলে এসেছি। সর্ষে ঢ্যাঁড়সের ঝাঁসটা এখন আমার মুখ থেকে যাচ্ছে না, ওটা বেশ ভালো খেতে ছিল। ঢ্যাঁড়সের এবং সর্ষের যে ফ্লেভারটা ভালো ছিল। তো এবার আমি চিকেন থালি নিয়েছি। এটা চিকেন, বলতে না বলতেই সফট, দেখো ছিঁড়ে চলে আসছে। হ্যাঁ, একদম সফট, দারুণ সফট চিকেন, একদম সফট, একদম ঝুরঝুরে সফট একদম চিকেন। তার সাথে একটু ভাত নিয়ে চিকেন থালির স্পেশাল চিকেন থালির চিকেনটা ট্রাই করি। স্পেশাল চিকেন থালি, এটা ভালো খেতে, চিকেনটা একদমই সফট চিকেন। গ্রেভিটা ভালো খেতে, খুব একটা ঝাল না, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। মাংস তো খেলাম, মাংসটা খুব ভালো লাগলো। এবার হচ্ছে চাটনি, আমের চাটনি। দেখো বাটিতে আরও অনেকটা দিয়েছে, তার আগে আমার ক্যামেরাম্যান খেয়ে নিয়েছে। চাটনির সাথে পাঁপড়, দেখি কেমন লাগে। ঠিক বিয়ে বাড়িতে যেরকম হয় না আমের চাটনি, একদম সেম সেই রকম খেতে, দারুণ টেস্ট। এটা দিয়েছে টক দই, রায়তা, এটা একটু ট্রাই করি। ভালো খেতে, টক দই তো ভালো খেতে। মুরাগাছা শান পাঞ্জাব ধাবা স্পেশাল চিকেন থালি তো খেলাম, ভালো লাগলো। বিশেষ করে ভেজ আইটেমগুলো বেশি ভালো লেগেছে নন ভেজের থেকে। তো এখানে তোমরা আসতে পারো, দারুণ সুন্দর পরিবেশ। বিশেষ করে সন্ধ্যাবেলার সময়টা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, বিকাল 5টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত যে অ্যাম্বিয়েন্সটা থাকে, এই বাইরের যে পরিবেশটা, দারুণ সুন্দর পরিবেশ। এখানে এসে একবার খাওয়া দাওয়া করতেই পারো। আরও অন্যান্য অনেক আইটেম আছে, সেগুলো আমি আর দেখালাম না, স্পেশাল চিকেন থালিটা নিলাম। তো এতক্ষণ যখন ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে পারলে একবার সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন ধাবা, নতুন নতুন রেস্টুরেন্ট, নতুন নতুন ক্যাফের আইটেমের ভিডিও দেখার জন্য। এবং অবশ্যই কমেন্ট করে জানো তোমাদের কেমন লাগছে, তার কারণ এই ধরনের কমেন্টসগুলো তোমরা অনেকে কমেন্ট করছো, যেগুলো ভালো লাগছে, যেগুলো উত্তর দিচ্ছি, ঠিকানা দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি। তো সেগুলো পাশে থাকো, এই রকমভাবে আরও পথ এগিয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।